পানি কমছে সুরমা ও কুশিয়ারায়। সিলেটের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে দিনে দিনে। জেগে ওঠা জনপদে দীর্ঘ হচ্ছে ক্ষয়ক্ষতির হিসাব। সরকার প্রশাসন যখন ক্ষতির হিসাব করছে, মানুষ তখন মেলাচ্ছে সামনের দিনের চিত্র। বহু মানুষের বাড়িঘর বিধ্বস্ত। দুবেলা খাবারের ব্যবস্থা করাই এখন যাদের জন্য কষ্টকর, তারা বাড়িঘর ঠিক করবে কিভাবে? তাই সিলেটের সাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের এই বৃদ্ধ বেগম আক্তারের সব ভাসিয়ে নিয়ে গেছে বানের জলে। যেদিকে চোখ যায় শুধুই ধ্বংসস্তূপ। সব শৈলেও ক্ষুধা তো সয় না। তাই না মারা খাই দিয়েছেন ওখানে একটা ছেলের উপর আমার 5টা মানুষ 10জন মানুষ। আমার স্বামীর নাম হাফিজুর রহমান, মসজিদের খাদিম বিড়ি করছে। জিজ্ঞান এলাকার মানুষের নাই, আমার খবর নাই। একটা ছেলে করলাম ও ছেলের উপর দুনিয়া রক্ষতা বাসি রে বাবা। বেগম আক্তারের মতো একই গল্প এই গ্রামের সবার। ক্ষুধা পেট নিয়ে ত্রাণের অপেক্ষায় আছে বন্যায় বিপর্যস্ত এসব মানুষ। গত বৃহস্পতিবার বন্যার পানি ঢুকতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যে তলিয়ে যায় পুরো এলাকা। মানুষ ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নেয় স্কুল ঘর আর মাদ্রাসায়। এলাকার মানুষ বলছেন এমন বন্যা তাদের জীবনে কখনো দেখেননি। ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান জানালেন, বিভিন্ন সংগঠন ও ব্যক্তি পর্যায়ের বাড়িয়ে দেওয়া সাহায্য তিনি পৌঁছে দিচ্ছেন ক্ষতিগ্রস্তদের মধ্যে। তবে এই সাহায্য প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। অনেক হাজার হাজার বাড়িঘরের চালার উপর দিয়ে পানি গিয়েছিল। আমার ইউনিয়ন কমপ্লেক্স এই দূরবর্তী দেখা যাচ্ছে, আমার ইউনিয়ন কমপ্লেক্স, এই ইউনিয়ন কমপ্লেক্সের নিচতলা সম্পূর্ণ ডুবে গিয়েছিল। এইভাবে একটা মানবিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিলাম। উপর্যুপরি এই বন্যায় এবং 4 দিন বিদ্যুৎ ছিল না, মোবাইল নেটওয়ার্ক ছিল না, মানুষ কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিল। তাই আমরা এই বিপদ থেকে আল্লাহর সাহায্য চাই, আমরা দেশবাসীর দোয়া চাই। বিদেশে যারা অবস্থান করছেন সকলকে সহযোগিতার আহ্বান জানাই। অনেকটা কমে যাবে, হ্যাঁ।